প্যাসিফিক কোস্টে পয়েন্ট লোবোসে যাচ্ছি। এখানে সি লায়ন পয়েন্ট আছে। পয়েন্ট লোবোস খুব ফেমাস অ্যাট্রাকশন একটা, তো এখানে চলুন সি লায়ন দেখব। আপনারা দেখুন কে হাইকিং করছে খুব ঠান্ডার মধ্যে। আপনারা দেখুন আজকে এত ঠান্ডার মধ্যেও কেউ হাইকিং করছে। হাইকিং করতে কেমন লাগছে আজকে? ঠান্ডা থাকলেও কিন্তু আজকে আমরা সি লায়ন দেখার জন্য এসেছি, তো আমরা জানি না আমরা দেখতে পাবো কিনা। আমরা কিছুটা যাব, গিয়ে যদি আমাদের ভাগ্য ভালো থাকে আমরা দেখবো, না হলে আমরা ব্যাক করবো। ঠিক আছে?
এখান থেকে ক্লোজ আর কি ওইটা কিন্তু কাটুন না এখানে।